গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। তো মনসুন সিজন বুঝতেই পারছো, ব্লগ আসছে না, যার জন্য তো অনেক দিন বাদে একটা সুন্দর ওয়েদার পেয়েছি। তো আমরা আজকে এসেছি আন্দুলপোতায়। অনেক শর্ট দেখেছি আন্দুলপোতার, দেখে জাস্ট মুগ্ধ হয়ে যায়। তো আজকের সেই জায়গায় এসেছি, পুরো আন্দুলপোতাটা ঘুরে দেখাবো। তো তোমরা পুরো ব্লগটাতে থেকো। আর আন্দুলপোতার যে সৌন্দর্য জাস্ট অসাম। সো ব্যাক টু দ্য গ্রোপো মুড, চলো। তো বন্ধুরা, এখন আমি আছি বাসন্তী হাইওয়ে, আর ঘড়িতে বাজে 1:51। বেসিক্যালি যেখান থেকেই আসো, রাজারহাট বা শিয়ালদা, তোমাকে বাসন্তী হাইওয়েটাকে ধরতেই হবে। তো আমার বাড়ি নেপালগঞ্জ, তো আমাদের সেফ সাইডটা হলো বারিপুর। তো বারিপুরের ভেতর থেকে বাসন্তী হাইওয়ে টাচ করেছি। যারা টাকিতে গিয়েছো তারা ভালো বুঝতে পারবে, একই রোড। টাকিতে আগেও গিয়েছিলাম, কিন্তু তখন রাস্তা এতটা সুন্দর ছিল না, মনে হচ্ছে নতুন পিচ করেছে, একদম স্মুথ। টাকিতে যখন এসেছিলাম এই রাস্তায় চালিয়েছিলাম, কিন্তু এতটা মজা পাইনি, কেননা তখন পটহোলস ভর্তি ছিল রাস্তাতে। এখন পুরো হাইওয়ে ফিলিং। তো আমরা মালঞ্চতে চলে এসেছি। তো আমার টাকির ব্লগটা যারা দেখোনি সেটা দেখতে পারো। এইখানটাতেই আমরা টিফিন করেছিলাম। মালঞ্চ ব্রিজ তখন কাজ হচ্ছিল, এখন দেখা যাক কীরকম পরিস্থিতি আছে। এই যে এইখানটা থেকে কাজ হচ্ছিল। টাকিতে সময় লাগে প্রায় 3 ঘন্টা, আর এখানে 2.5 ঘন্টা লাগছে। মানে এই যে টাইমটার ডিস্টেন্স, আর অতটা এই আধ ঘন্টা গেলেই টাকিতে পৌঁছে যাওয়া যাবে। এখানে যদি আসো তো টাকি থেকে ঘুরে আসতেই পারো। তো একটু আগে চলে গেছিলাম। এই যে রাস্তা দু সাইডে সামনের দিকে এটা যাচ্ছে, এটা হচ্ছে খোলা পোতা। রাস্তায় মজা। বেশি জোরে চালাতে পারবে না, প্রচণ্ড নদীর বাঁকের মতো। যাদের গ্রাম ভালো লাগে তারা অবশ্যই একবার এই দিকটা ঘুরে যাবেন। 2 থেকে 2.5 ঘন্টার পথ, একদম শান্তি। সেই গ্রামের কথা মনে পড়ে যাচ্ছে। জাস্ট ডিফারেন্সটা হচ্ছে, এটা হচ্ছে পাকা রাস্তা, মানে পিচ করা, আর সেটা ছিল মাটির রাস্তা। নাহলে সব সেম আছে, মানে যেমনই প্রকৃতি, গাছপালা, পুকুর সবই আছে, জাস্ট রাস্তাটা উন্নত হয়েছে। এখনও দেখাচ্ছে আন্দুলপোতা হচ্ছে 18 মিনিট যেতে হবে। তো গোবিন্দপুর
মুখটা মানে টাকির যে সামনের দিকে রাস্তাটা চলে গেল আর বাঁ সাইডে যে রাস্তাটা ঢুকলাম মুখটা হচ্ছে গোবিন্দপুর, এই হচ্ছে চাঁপালি। তো গোবিন্দপুর থেকে প্রায় 25 মিনিটের মতন যেতে হবে। তখন থেকেই রাস্তাটা এইরকম। টোটোও চলে, মানে শুধু বাইক থাকলে যে আসতে পারবে তার কোনো মানে নেই। মানে বাসে করেও আসতে পারো, 4 চাকা নিয়ে আসতে পারো, বা ট্রাভেল করে যে বাসে করে এসে ওখান থেকে টোটো ধরে এখানে আসতে পারবো। এখানে অটো চলে না, তবে টোটো করে যথেষ্ট সুন্দর রাস্তা। অ্যাকচুয়াল আন্দুলপোতাটা ফেমাস হয়েছে লকডাউনে কোথাও যাওয়ার নেই, এই যে ফাঁকা জায়গাগুলো এখানে এসে লোক ভিড় করেছে, যার জন্য এতটা ফেমাস হয়ে গেছে। এখান থেকে খারাপ রাস্তা হচ্ছে রাস্তা, মানে আগে যত সম্ভব এইভাবেই এইরকম খারাপ রাস্তায় ছিল। আন্দুলপোতা পড়ে যাচ্ছে ওখানটায়, বাট ওই রাস্তাটা হয়ে আসছে। 300 বিঘে জুড়ে এই বিশাল জলরাশি, তার মাঝে গ্রাম্য প্রাকৃতিক পরিবেশ কেউ ক্যামেরাবন্দি করতে পারবেই না। আর এই বসিরহাটের আন্দুলপোতার প্রাকৃতিক বর্ণনা যতটাই করে থাকুক, কোথাও যেন একটি ঘাটতি থেকেই যায়। তো বন্ধুরা, আমরা এখন আন্দুলপোতার এই যে দু সাইডে বড় বড় ভেড়ি আর সুন্দর হাওয়া বইছে, তার মধ্যেখান দিয়ে বাইক চালাচ্ছি। এখন বাজে 3:49, মানে আর কিছুটা বাকি, বিকাল হয়ে গেছে। কি হলো এখানে? তো বিকালের দৃশ্যটা খুব সুন্দর। এখানে আস্তে আস্তে সব ফেরিওয়ালাগুলো বসছে, খাওয়ার দোকান, ফুচকাওয়ালা বসেছে। এখানে ছোট ছোট যে কুঁড়ে ঘরগুলো রয়েছে, এগুলো অ্যাকচুয়ালি দোকান। এখানে মোটামুটি হালকা টুলকা কিছু খাবার পেয়ে যাবে। এখানে আর দূর দূরান্তে এখন খাবার নেই। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। আর তোমাদের জন্য রইল কিছু প্রাকৃতিক দৃশ্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।